আসসালামু আলাইকুম। AkhiBeauty স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি অনার্স থার্ড ইয়ারের রেস্টোরেশন অ্যান্ড 18th সেঞ্চুরি পোয়েট্রি অ্যান্ড ড্রামা সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তবে সবার প্রথমেই বলে নিচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। পার্ট 3 তে টোটালি 13টা প্রশ্ন ইনক্লুড করা হয়েছে। আপনারা এর মধ্যে থেকে 7 থেকে 8টি প্রশ্ন খুব সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন এবং বেশি বেশি রিভিশন দিতে থাকবেন, যেন পরীক্ষার হলে ওই কোশ্চেনগুলো আসলে আপনারা খুব সুন্দরভাবে পরীক্ষার খাতায় প্রেজেন্ট করতে পারেন। এখানে প্রথমে আমরা যে প্রশ্নটা ইনক্লুড করেছি, নাম্বার 1, ডিসকাস অ্যাবসালোম অ্যান্ড আকিটোপেল অ্যাজ আ পলিটিক্যাল অ্যালিগরি। নাম্বার 2, ডিসকাস ড্রাইডেন্স আর্ট অফ ক্যারেক্টারাইজেশন। নাম্বার 3, write on the role of Achitophel in Absalom and Achitophel. Number 4, The Way of the World is a fine example of comedy of manners discussed. Number 5, how does Congreve deal with the various themes in The Way of the World? Number 6, elaborate the significance of the proviso scene in The Way of the World. আসলে এখানে মোট 13টি প্রশ্ন ইনক্লুড করা হয়েছে। সবগুলো প্রশ্নের সমান গুরুত্ব দিয়ে পড়ার দরকার নেই। আপনারা 7 থেকে 8টি প্রশ্ন অথবা তার কমেও প্রশ্ন সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে নিয়ে তারপর সেই প্রশ্নগুলো বারবার রিভিশন দিতে থাকবেন, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো শুধুমাত্র দেখে যাবেন, যেন পরীক্ষার হলে আসলে কোনো রকমভাবে কোনো মিস না যায়, লিখতে পারেন একটা ধারণা থেকে। আচ্ছা, তারপর নাম্বার 7, sketch the character of Belinda. Number 8, comment on the supernatural machineries in the rap of the law. Number 9, comment on the moral of the poem The Rap of the Law. 10, what picture of the contemporary society of London do you find in The Rap of the Law? 11, how does the Stoops to Conquire reflect the 18th century society of England? 12, She Stoops to Conquire is an anti-sentimental comedy. আপনাদের যার যে সাবজেক্টের সাজেশন প্রয়োজন অবশ্যই আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী সাজেশন তৈরি করার চেষ্টা করব। সর্বশেষে যে প্রশ্নটা রয়েছে 13, স্কেচ দি ক্যারেক্টার অফ লেডি উইসফোর্ট। এই ছিল আপনাদের জন্য 13টি প্রশ্ন। আপনারা খুব সুন্দরভাবে প্রশ্নগুলো প্রিপারেশন নিয়ে যাবেন, যেন পরীক্ষা হলে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।